দেখুন বন্ধুরা, আজকে আমি একটা এঁচোড়ের চিংড়ি মাছ ছাড়া রেসিপি দেখাচ্ছি আপনাদের। প্রথমে নুন হলুদ দিয়ে একটু এঁচোড়টাকে ভাপিয়ে নিতে হবে, কারণ এঁচোড়ের মধ্যে যে কষ থাকে, কষটা যাতে বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা, এই এঁচোড়ের জন্য আমি এই মশলাগুলো নিয়েছি। এই যে আদা, 3টে লঙ্কা, ঝাল আপনারা বুঝিয়ে দেবেন কতটা খাবেন, এই জিরে, এই অল্প রসুন, একটু গরম মশলা, এইগুলো পেস্ট করব। করে এবার দেখুন কি করব। দেখুন বন্ধুরা, এখন আমি এই এই এঁচোড়ের ইয়েতে তেল দিয়েছি, এখন ফোড়ন দেব। ফোড়নে আমি দিচ্ছি এই জিরা ফোড়ন দিচ্ছি, আর এই আমার ছাদ বাগানের তেজপাতা দিলাম ফোড়ন। এবার আমি পেঁয়াজ কুচি দিলাম। এবার এগুলো ভালো করে ভাজা করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে আলু দিয়ে দিলাম। এবার মশলাটা, যেই মশলাগুলো ছিল ওইগুলো বেটে রেখেছি, এবার বাটা মশলাটা দিলাম। এইবার এর মধ্যে আমি হলুদ দেব। হলুদ দিলাম। নুন দিলাম। নুন দিয়ে ভালো করে এতে কষাতে হবে। আর যারা মিষ্টি খাবেন তারা মিষ্টি চিনি দেবেন। আমি অবশ্যই সুগার ফ্রি দিচ্ছি। আমি সুগার ফ্রি দিচ্ছি, বেশি দেব না, কারণ আমরা খুব একটা বেশি মিষ্টি খাই না। এই যে একটা দানা দিলাম সুগার ফ্রি। এবার ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে। হয়ে গেলে এবার আমি এর মধ্যে এই এঁচোড়গুলো দিয়ে আমি ভালো করে কষবো। একটু আঁচটাকে সিম করে নেবেন, নাহলে মশলা পুড়ে যাবে। আজকে সিমে রেখেছি, সিম করে নিয়ে এবার ভালো করে কষতে হবে। ঢেকে কষবো, তাহলেই ভালো মতো হয়ে যাবে। ঢেকে কষে তারপর জল দেব, ভালো করে এটা ভাজা হবে। দেখুন বন্ধুরা, এখন কষানো হয়ে গেছে। এবার আমি ওতে জল দিলাম। আর একটু জল লাগবে। আমি জলটা দিচ্ছি, দেখুন। এই মোটামুটি ঠিকই আছে, এটা গা মাখা হবে। বেশি এটা এঁচোড়ে ঝোল রাখতে নেই, একটু গা মাখা হবে। পরে ঘি দিয়ে নামিয়ে নেব। একটু ঘি দেবো, ঘি দিলে ফ্লেভারটা ভালো আসবে। দেখুন বন্ধুরা, আমার এঁচোড়ের তরকারি হয়ে গেছে। নামানোর আগে 2-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিচ্ছি।
এই এবার আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে কমপ্লিট। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন কেটে গেল, কেটে গেল। এইবার আমি নামাবো, নামিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে ফেলেছি, গামলায় রেখে দিয়েছি। দেখুন তো কেমন হয়েছে দেখতে, একটু কমেন্ট করে আমাকে জানাবেন। রাখি তাহলে, ধন্যবাদ।